হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমি দাঁড়িয়ে রয়েছি বাস স্ট্যান্ডে আমাদের আগরতলার নাগেরচলা। তো এখানে আসতে চলেছে আমাদের নতুন পায়রা। তো তার জন্যই ওয়েট করছে আর কি। তো পায়রাটা খুব তাড়াতাড়ি আসার কথা, কিন্তু একটু লেট হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে রয়েছি আমি, তার পাশে আমার একটা ফ্রেন্ড রয়েছে যার সাথে এসেছি। তো ও বসে বসে বোর হচ্ছিল, তার জন্য ও ফোনে কথা বলছিল আর কি। তো জানি না কখন আসবে। তো বাস তো আসছে অনেকগুলা, বাট আমাদের যে বাসে রয়েছে পায়রা সেটা আসছে না। তো ফাইনালি গাইস পেয়ে গেছি আমরা আমাদের পায়রার বক্স। তো দেখতেই পাচ্ছ আমাদের পায়রার বক্স আমাদের হাতে রয়েছে। তো হঠাৎ বাসটা আসাতে ভালো করে ভিডিও করতে পারিনি আর কি, তার জন্য দেখাতে পারিনি। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, কি পায়রা এনেছি সেটা দেখাবো নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।